ট্রিটমেন্ট করে সুস্থ পরে আমাদের এই খামারের ভিতরে অ্যাড করছে। আপনারা কি ধরনের খাবার দেন বা পরিচর্যা করেন? পরিচর্যা করি আমরা দেখা যাইতেছে আমার ছাগি মাশাআল্লাহ ভালো হয়ে গেছে। বর্তমান বাজারে এখন একটা বাচ্চা বেচা যায় 10,000 10,500 টাকা। মানুষের ঠকায় কিন্তু পশু পাখি মানুষের ঠকায় না। ওর যেরকম ওর সাথে ব্যবহার করবেন, যেরকম খাওয়াইবেন ওই রকমই ফিডব্যাক দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর টিম নিয়ে আজকে আমরা ব্ল্যাক বেঙ্গল ক্রস জাতের একটি ছাগলের খামার এসেছি ঘুরে ঘুরে দেখার জন্য, আপনাদেরকে জানানোর জন্য। ছাগল খামারি যিনি রয়েছেন বা উদ্যোক্তা ভাই যিনি রয়েছেন তিনি কিন্তু একদমই নতুন একজন উদ্যোক্তা। শখ করে বাণিজ্যিকভাবে চিন্তাভাবনা করেই কিন্তু এই ছাগলের খামার গড়ে তুলেছে। আমরা এই ছাগল খামারি ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করেছি যে কী ধরনের ছাগল পালন করলে আসলে প্রফিট বের করে নিয়ে আসা সম্ভব হবে। উনি আমাদের যেটা জানলেন যে ক্রস জাতের ছাগল এবং দেশি জাতের ছাগল যদি লালন পালন করা যায় সেখানে কিন্তু বাজার ব্যবস্থাও বেশ ভালো, অল্পতেই সেগুলো বিক্রি করে প্রফিট বের করে নিয়ে আসা সম্ভব হয়। আমরা এই সম্পর্কেই আরও বিস্তারিত জানার চেষ্টা করব, কি কি ধরনের ছাগল আসলে উনি পালন করছে, এই ছাগলের যে শেড সেটাই বা কীভাবে তৈরি করেছে, কেমন টাকা ওনার খরচ হয়েছে এই সম্পূর্ণ প্রজেক্ট শুরু করতে, এই সম্পর্কেই আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা আমরা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। ভাইজান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আপনার ছাগলের খামার দেখার জন্য আসলাম। যাক আলহামদুলিল্লাহ। শুরুতেই আমাদের একটু জানাবেন কেমন আছেন, ছাগল কতগুলো রয়েছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। ছাগল আমাদের আছে প্রায় 45টার মতো ছাগল আছে। আচ্ছা। আমাদের দেশি ছাগল আছে, ক্রস আছে, নর্থ বেঙ্গল আছে, আমাদের এই জাতের কিছু ছাগল আছে। আরও নতুন কিছু ছাগল আমাদের কালেকশনে আছে, যেমন পর্যন্ত আসে নাই, এই জন্য নতুন করে এই শেডটা আর কি তৈরি করছি বাণিজ্যিক আকারে। আচ্ছা ভাইজান, শেড দেখলাম বেশ মজবুত আকারে শেড তৈরি করেছেন, একটা সিঁড়ির ব্যবস্থা করছেন। আমার মনে হয় বেশ ভালো টাকা আপনার এখানে খরচ হয়েছে। আমাদের একটু কি জানাবেন যে টোটাল কতগুলো ছাগল পালা যাবে সেটার মধ্যে? এটার ভিতরে টোটাল 100 ছাগল পালা দিব। আর এটা খরচ করতে আমার প্রায় 4,80,000 টাকা খরচ হয়েছে শুধু শেড তৈরি করতে। শুধু শেড তৈরি করতে। ছাগল যখন কিনে নিয়ে আসছেন তখন কত খরচ হয়েছে? ছাগলের তো এখন পর্যন্ত 3,30,000-35,000 টাকার মতো আমাদের অলরেডি চলে গেছে। আর শেড তৈরি করতে 4 লাখ? হ্যাঁ, 4,80,000 টাকার মতো চলে গেছে। আসেন আপনাদের শেডটা দেখেন। জি জি, একটু দেখবো আমরা। এই একটু প্রথম এদিকে দেখবো ভাই, যে ফ্লোর থেকে অনেক উঁচুতে দিচ্ছেন, এটার কারণটা কি? এটার কারণটা যে এই যে চনার গোবর যে গ্যাসটা, এটা জানি ছাগলের না পায়, এই দুর্ঘটনাটা ওর কাছে থাকবো না। মানে এর জন্য অনেকটা নিচে দিয়েছেন? হ্যাঁ, অনেকটা ডিস্টেন্স, মানে কি উঁচা আপনার এই যে তফাৎটা করার কারণে যে এই চনার গ্যাসটা, ময়লার গ্যাসটা ছাগলের নাকে আসবো না। আমরা তো বেশ কয়েক খামারে গেছি, ছাগলের সেটা মাঝামাঝি এতটুকু রাখে, কিন্তু আপনি আনুমানিক 4.5 ফিট 5 ফিটের কাছাকাছি এটা হয়ে গেছে। এটা দিলাম যে ক্লিন করব সে যেতে ঘাটটা সুন্দর করে সোজা করে কাজটা করতে পারে, যাতে তার শরীরের কোনো আনইজি ফিল না করে। মানে এটার মধ্যে পরিষ্কার করতে গেলে, পরিষ্কার করতে গেলে ছাগলও ভালো থাকলো, যে কাজ করতে আসছে এও ভালো। নইলে ও নিচে হইলে বসে কাজ করতে হয়, পরিষ্কার করতে হয়, এটা সমস্যা, ঘাড়ের সমস্যা হয়। আর এইটার ক্ষেত্রে কিন্তু এরকম না, ইজিলি খুব সহজে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আচ্ছা, আমরা একটু উপরে যাব ভাই, আপনার ছাগল দেখবো। আচ্ছা ভাই চলেন। এখানে আবার পার্টিশনের ব্যবস্থা কেন রাখছেন? পার্টিশনের ব্যবস্থা রাখছি যে বিআইসি যাতে ওর অযত্ন না হয়, ওর দিকে যেতে ওর যত্ন হয়। এই যে বাচ্চাটা হইছে, বাচ্চাটারও যত্নে রইলো, ওর মাও যত্ন রইলো। বাচ্চা 2টা দিছে? হ্যাঁ, 2টা বাচ্চা দিছে। এইটারে খুব সুন্দর বাচ্চা, হাসি বাচ্চা হইছে মাশাআল্লাহ। কতদিন বয়স এটা? এটার 3 দিন বয়স। 3 দিন? জি। আচ্ছা, বাচ্চা হওয়ার পরে যত্নগুলো কিভাবে নিচ্ছে? হওয়ার পরে যে যত্ন নিতেছি আমরা, ওর মার দুধও খাওয়াই, আর আমাদের যে এক্সট্রা দুধ আছে এই দুধও আমরা ওরে টাইম মতন আমরা দুধ খাওয়াই। ওরে দৈনিক 3 বেলা দুধ খাওয়াইতেছি। মানে আলাদা গরুর দুধ? হ্যাঁ। আর মার দুধও দিচ্ছেন? হ্যাঁ, মার দুধও দিচ্ছি। আলাদাভাবে দুধ কেন দিতে হচ্ছে? আলাদাভাবে দিতে হচ্ছে যে ওর মার বানে দুধটা কম যখন থাকে তখন ওর চাহিদা অনুযায়ী খাইতে পারে না। আচ্ছা। একটা বানে একটু দুধ বেশি থাকে, একটা বানে কম থাকে। মানে যে বড় তো আগের বানে ধরে, হ্যাঁ, ওই ক্ষেত্রে যায় কি করে ওর পেটে খিদা থেকে জায়গা খাইতে পারে না।
এই জন্য মার কাছে গেলে ওর মায় যদি পাড়া লাগে ওর সমস্যা হইব, যেতে ওই ওর মারে না ডিস্টার্ব করে না জ্বালায়, এই জন্য আমরা এক্সট্রা করে ওদের চাহিদা অনুযায়ী আমরা খাওয়াই। এই যে যেটা বাচ্চা দিল আপনাকে ভাই, যেটা কতদিন আগে আপনি সংগ্রহ করে নিয়ে আসছেন? এটা আমার কাছে ভাই 7 মাস আগে সংগ্রহ করা। কত টাকা দিয়ে সংগ্রহ করছিলেন? এটা আমি কিনছিলাম এই ছাগলটা, এটার সাথে আরো 6টা ছাগল ছিল। হ্যাঁ। তখন এই যে আরেক মার ওটা সহ বাচ্চা আসছিল করা সহ আমি 70,000 টাকা দিয়ে কিনছিলাম। কয়টা সংগ্রহ করছিলেন 70,000 দিয়ে? 7টা। 7টা? জি। এইটা সহ? হ্যাঁ, এটাও একটু বড় ছিল, এটার সহ পাইছি। তখন কি এটা প্রেগনেন্ট ছিল? তখন বইলাদি ছিল প্রেগনেন্ট। আর হ্যাঁ, কথায় কাজে মিল রয়েছে, লোকটা খুব ভালো, আল্লাহ তাআলা তার তার মনের নেকাশা পুরা করুক, কিন্তু তার কথায় কাজে খুব মিল পাইছি। মানে আপনি বাস্তবতা পেয়েছেন? বাস্তবতা পেয়েছি। আচ্ছা, আমরা একটু সামনে যাবো ভাইজান। এই যে ছাগল যে নিয়ে আসলেন ভাই, সবই তো পরবর্তীতে সংগ্রহ করে নিয়ে আসছেন? হ্যাঁ, আর এই যে এইগুলা ওইটার আগে আমরা করছি, আগের ব্যাচেগুলো? হ্যাঁ, আগের ব্যাচ। আচ্ছা, আমাদের এই যে এইখানে যে ছাগলগুলো রয়েছে ভাই, জি, এগুলোর দাম সম্পর্কে একটু জানাবেন, যে কেমন দামে আসলে আপনি সংগ্রহ করে নিয়ে আসছেন, কতদিন আগে, যেন নতুন যারা রয়েছে আপনার মতো যারা আসলে শুরু করতে চাচ্ছে তাদের জন্য উপকার হয়। আসলে আমরা সেই জিনিসগুলো চাচ্ছি, আমাদের একটা একটা করে দেখাবেন ভাইজান। আমি এই ছাগলটা যেটা আছে এটা থেকে শুরু করি। হ্যাঁ। এই ছাগলটার দাম 8,000 টাকা পড়ছে। হ্যাঁ। আবার ও ঘরে যে ওর দামও যে বিয়াইছে, হ্যাঁ, দেখলেন যে এটা ওর দাম 8,000 টাকা পড়ছে। আচ্ছা, গড়ে। হ্যাঁ। আর শুধু ওর দামটাই বেশি পড়ছে, 18,000 টাকা পড়ছে। 18,000? জি। যখন নিয়ে আসছিলেন তখন এটার বয়স কত ছিল? না, তখন এটা আমার কাছ থেকে এই 8টার ভিতরে এই ছাগলটাই আমাদের আর কি এই 6 মাসের মতন হইব আমার কাছে কিনা, কিন্তু ওর তো বয়সটা বেশি। কিন্তু যে লোকটা আমার কাছে দিছে, যে লোকটার আমি বলছি নতুন করে শুরু করতেছি, যে আপনারা যদি আমাদের ঠকান তাহলে আমরা ঠকে যাবো, তাহলে আমাদের ভিতরের মনটা মরে যাবো, আমরা আগামী সামনের দিকে যাইতে পারবো না, আমাদের ভিতরে একটা বাধার সৃষ্টি হয়ে যাবে। শুরু করার আগে শেষ হয়ে যাবে। হ্যাঁ, জি, শুরু করার আগে শেষ হয়ে যাবো। যেহেতু এইভাবে বলছি যে আপনি চাইলে ঠকাইতে পারবেন, আপনি চাইলে জিতাইতে পারবেন, যে আপনি আমার ছাগলটা আপনার থেকে নিবো যেতে আমি না ঠকি। আরেকজনও যদি বলে যে না ভাই থেকে ছাগল কিনা ভালো হয়েছে, অনেক ছাগলে তো আলহামদুলিল্লাহ ভালো, আমার তো লস নাই। আনার পরে এটা যেমন 3 দিন হয়েছে বিয়েছে, আর যেদিন কিনছি তারপরে থেকে আর একটা ছাগল পরের দিনে বিয়েছে। মাশাআল্লাহ। ওই যে ওই ছাগলের বাচ্চা দেখেন, মা মেয়ে চিনা যায় না। আর এইগুলা কিছুদিন আগে কিনছি, এইটা দেখা যাচ্ছে এইটা কিনছিলাম 12,000 টাকা খাসি, ওইটা 15,000, ওই একটা কিনছি এটা 14,000 টাকা। এই যে তারাও এটা খুব একটা সুন্দর একটা ছাগল খরচ, ওরা 14,000 টাকা কিনছি, খুব ভালো। কতদিন আগে কিনছেন ভাইজান? এটা কিনছি আপনার আমাদের 4 মাস। 4 মাস আগে? জি, এটাও 4 মাস কিনছি, এটা 17,000 টাকা পড়ছে। 17,000? আচ্ছা, এগুলো কেমন ধরে কিনছেন? এইগুলো ভাই 7,000, 8,000, মানে অ্যাভারেজে? অ্যাভারেজ। আচ্ছা, এই যে ছাগল যখন কিনে নিয়ে আসেন, যখন নিয়ে আসছেন আপনি আর কি, জি, যার কাছ থেকেই হোক, কোন কোন বিষয়গুলো সব থেকে বেশি আপনার কাছে গুরুত্ব মনে হয়েছে, যে আমার এই ছাগলটা আমি জাত সম্পর্কে দেখবো, নাকি গঠন দেখবো, নাকি বয়স দেখবো? আমাদের একটু ক্লিয়ারলি বলবেন। আমি ছাগল যখন তার থেকে কিনি, আমি বেসিক্যালি আমি ছাগলের বয়সও দেখছি, ছাগলের জাতও দেখছি, আর যে ছাগলের গঠনটা কি, এর থেকে বেনিফিট কীরকম পাম। তো দেখতেছি যে ছাগলের যাত্রা ভালো খরচ, তাই এর থেকে আমি 4টা করে বাচ্চা পাইতেছি, এর থেকে লসের আমার কোনো আশঙ্কা নাই। কিন্তু মূলত হইলো ম্যানেজমেন্ট আর যত্ন, এই যত্নটা যদি ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ দেন মানুষের ঠকায়, কিন্তু পশু পাখি মানুষের ঠকায় না। ওর যেরকম ওর সাথে ব্যবহার করবেন, যেরকম খাওয়াইবেন, ওই রকমই ফিডব্যাক দিব, আর ওর থেকে কোনো লসের আশঙ্কা নাই। এই যে করজ জাতের ছাগল, খাসিটা ভালো উন্নত জাতের ছাগল, দেখা যাচ্ছে তাড়াতাড়ি ডেভেলপ হয়, একটা খাসি তাড়াতাড়ি ওর শরীরে মাংস ধরতেছে, এই ছাগলগুলো খুব তাড়াতাড়ি গেনার করতেছে। এই ছাগলটার কিনছি আপনার 1.5 মাস আগে। এটা? জি। তো 1.5 মাস আগে যদি এই খাসিটা কিনা থাকি, তো দেন পরিচর্যার যত্নের কারণে ওর কিন্তু পুরো চেঞ্জটাই হয়ে গেছে। আমরা কিনা বাজার থেকে কিনা 15 দিন পর্যন্ত রাখার কারণে ওই জায়গায় ট্রিটমেন্ট করে সুস্থ পরে আমাদের এই খামারের ভিতরে অ্যাড করছে। আপনারা কি ধরনের খাবার দেন বা পরিচর্যা করেন? পরিচর্যা করি আমরা, দেখা যাইতেছে ওর এই সোলার বুট খাওয়াই, পরে আপনার খেসারি দিই, আপনার আমাদের যে দানাদার আছে ভুসি, এই যে ওদের যে খাবারটা আবার টাইম মতো পানি দিতেছি,
আবার বাইরে সকালে বাইরে চলে যেতেছে খাইয়া, এই যে অ্যাঙ্কারের খাইতেছে আর হলো সোলার ভুসি খাইতেছে। সোলার ভুসিটাই বেশি খায়, খাইয়া মাঠে চলে যেতেছে ঘাস টাস খায়, আবার 11টা সাড়ে 11টার দিকে ইচ্ছা করে আবার আইসা পানি খাইব। তার মানে আপনারা দিনের বেলা মাঠে ছেড়ে দেন? দিনে মাঠে ছেড়ে দিই, দিনে 2 বেলা মাঠে থাকে। বাহ, এ তো বেশ চমৎকার উদ্যোগ। সকালে দেখা যেতেছে এখান থেকে পানি পুনি খেয়ে সোলা খেয়ে এই যে যাইবো, আর 11টা সাড়ে 11টার ভিতরে ওরা আনতে হইব না, ইচ্ছা করেই সব আবার খামারে সেটে চলে আসে। আবার যে দেখেন ছাগল ছাড়া ঘর ছাড়া ওদের টাইম হইব, আবার ইচ্ছা করে নাইমা সব চলে দেবো ঘাস খাইতে, আবার খাওয়া দাওয়া কইরা ওই আসরের টাইমে আইসা ছায়ার তলে থাইকা পরে উঠবো, উঠলে পানি খেয়ে আবার দেখা যায় যে দানাদারটা এই দানাদারটা ওরা খাইব, কিন্তু ওদের হলো টাইম টেবিল মতো খানা, মানে টাইম এদিক থেকে সেদিক হওয়া যাবে না, এদিক থেকে সেদিক হয়ে যাবে না। এই যে দেন টাইমের মধ্যে খাওয়া দাওয়া করে একখানে রয়েছে, রোজ বাইরে চলে যেতেছে না, আর নইলে যদি না খাওয়া থাকতো কিন্তু বাইরে চলে যেত। এই জন্য যে ওর রুটিনটা ঠিক রাখা, যে আমাদের যেরকম শরীরে একটা পরিচর্যা আছে ওদের ক্ষেত্রেও কম বেশ করা যাবে না। ওরা পশু হয়েছে তাতে কি, কারণ ওদেরও যত্ন আছে, ওদের দিকে একটা কেয়ার রাখতে হইব, যাতে ওদের যত্নের যাতে কোনো ত্রুটি না হয়। এই যে আমাদের আগের বেসে কিছু ছাগল আছে, আসেন আপনারা দেখাই। জি অবশ্যই। এই আমার আগের বেসের ছাগলের ভিতরে এই শীতের ভিতরে কিনছিলাম, কেনার সাথে 10টা ছাগলের ভিতরে আমার 2টা ছাগল মারা গেছে, প্রিপেয়ার হয়েছিল। আচ্ছা, মানে এটা কেন মারা গেল বা প্রিপেয়ার কেন হলো? প্রিপেয়ার হলো তো প্রচন্ড শীত ছিল, তারপরে এই ঠান্ডা থেকেই এটা হচ্ছে। আবার ডাক্তার যে চিকিৎসা করতেছে যে সুস্থ হইব ওইতে পরে আমাদের সেটার ভিতরে আমাদের হোম কোয়ারেন্টাইন থেকেই সে মারা গেছে, ওখান থেকেই পরে আড়াইনে পুরো স্বয়ং সম্পূর্ণ সুস্থ কইরা তখন আমরা সেটে তুলছি। এই যে ছাগল যেটা অনেকটা ভাই হরিণের মতো একটা, হ্যাঁ ভাই করো, সিট কালার বেশ চমৎকার। জি ভাই, এটা ক্রস জাতের ছাগল। জি ভাই। কতদিন আগে নিয়ে আসছেন এটা? এটা ভাই 3 মাস 3.5 মাসের মতন। কত দিয়ে নিয়ে আসছিলেন? এটার কিনছিলাম ভাই 10,500 টাকা। 10,500? জি ভাই। এইটা কত দিয়ে নিয়ে আসছিলেন? এটাও কিনছি ভাই একসাথে, এটা 11,500 টাকা পড়ছে, 13,000 15। এই যে আরেকটা যে আছে এটার সাথেও সিট ক্রস, এই সিট ক্রসটাও আবারও এইটা আর এটারও দিয়েছিলাম 12,000 টাকা, কিন্তু এটা কিনতে যা 500 টাকা বেশি দিতে হয়েছে, এটার সাথে মিডিয়া হয়েছিল। আচ্ছা, এর জন্য একটু বেশি গেছে। এই জন্য একটু বেশি গেছে। আবার এই জোড়াটা খুব সুন্দর, এই জোড়াটা কিনছিলাম আমরা দেখা যাইতেছে আপনার 22,700 টাকা দিয়েছিলাম। এই জোড়াটাও খুব সুন্দর একটা, কিন্তু সবই বাইক চেঞ্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ছাগলের যত্নের প্রতি কোনো ময়লা পাইবেন না, না একদম পরিষ্কার, একদম ক্লিন। এই যে একটা ছাগল, এই যে যাইতেছে ওরা ওদের মন মতো টাইম হইব, ওরা শেড থেকে নিচে নেমে চলে যাইব, টাইম না হইলে যাইব না। আচ্ছা ভাইজান, এই যে আপনি তো পালন করছেন, জি ভাই, বেশ সফলতার সাথে এগিয়ে যাচ্ছেন, আমরাও দোয়া করি আপনি আরও আগান। কিন্তু কথা যেটা সেটা হচ্ছে ভাই, এগুলো শুধু পালন করলে তো হবে না, বিক্রি করতে হবে। আপনি পরিশ্রম করছেন, এদের খাবার খাওয়াচ্ছেন, অর্থনৈতিক আপনার একটা লাভ আসার জন্যই তো। কেমন হয় বা আপনি এগুলো কীভাবে আসলে বিক্রি করেন আমাদের জানাবেন। আমি এটা বিক্রি তো আমরা তো সামনে তো কুরবানির ঈদের আশায় আছি, ঈদে বিক্রি করবো, দেখা যেতেছে এরকম একটা রেঞ্জে বিক্রি করবো যেতে আমার থেকে কিনলে ক্রেতাও না ঠকে আমিও না ঠকে। এর আগে কি বিক্রি করছেন কিনা? না, এর আগে দেখা যাইতেছে বিক্রি যারা ওই যে শখে জবিরা খাইতো, অনুষ্ঠানে নিত, তখন বিক্রি করতাম, দেখা যাইতেছে তারা এখানে নিত, কোনোটা 15,000 17,000 টাকা বেচছে, যা আলহামদুলিল্লাহ ভালো প্রফিট থাকে। প্রফিট থাকে? জি ভাই। আপনার এখন এই ছাগলের পিছনে প্রতি মাসে কেমন খরচ যাচ্ছে, মানে খাবার দাবার ওষুধপাতি সহ? এই সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে প্রত্যেক মাসে আমার এই ছাগলের পিছে 35,000 টাকার মতো খরচ যাইতেছে প্রতি মাসে? প্রতি মাস। এইখান থেকে তো লাভও বের করে নিয়ে আসতে হবে। হ্যাঁ, লাভ কেমন হচ্ছে আপনি? গড়ে একটা জিনিসের যে যা বাচ্চা দিতেছে, যারা প্রেগনেন্ট আছে, যে ছাগলগুলা, এই ছাগলগুলা থেকে যে লাভটা আসতেছে, এই লাভটা আলহামদুলিল্লাহ। আর যে এই ছাগলগুলা নতুন করে খাসিগুলা দিয়ে শুরু করছি, এই আলহামদুলিল্লাহ যে কুরবানিতে যেগুলো সেল করবো, এখান থেকে যে প্রফিটটা আসবে, এই প্রফিটটা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা প্রফিট আসবে। দেখা যেতেছে 2 মাসের মধ্যে আমার ছাগি মাশাআল্লাহ ভালো করে গেছে। বর্তমান বাজারে এখন একটা বাচ্চা বেচা যায় 10,000 10,500 টাকা। তো আমার যে খরচটা উঠে যাইতেছে, আর বছরে যেটা বেচমু এটা আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিব পুরাটাই
ভালো একটা অ্যামাউন্ট থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। এখন 50,000 হচ্ছে, বছরে প্রায় আনুমানিক 6 লাখ টাকার মতো আপনার জি আসার সম্ভাবনা আসার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। আর আশা আছে চেষ্টা কি আল্লাহ তালা 6 লাখ টাকার মতন একটা প্রফিট বছরে দিব, কারণ ওদের পিছিয়ে তো শ্রম দিতেছি। ওরা তো ঠকায় না, মানুষের ঠকায়, পশু পাখি তো মানুষের ঠকায় না। আর আমার বিশ্বাস ওরাও আমাদের ঠকাইবো না। আমরাও বিশ্বাস তাই করি ভাইজান। ভালো থাকবেন। কৃষিগড় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য ভালোবাসা থাকলো, দোয়া থাকলো। যেভাবে আগাচ্ছেন আল্লাহ তাআলা যেন আপনার মনের আশা পূরণ করেন। আসসালামু আলাইকুম। আসসালাম, দোয়া করবেন ভাই। জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা যারা রয়েছেন দেখলেন, এখানে এক ভাইকে দেখলেন যিনি একদমই প্রথম দিকে শখ করে শুরু করলেও, অল্প দিয়ে শুরু করলেও আমার মনে হয় ভাইয়ের ছাগল পালা সম্পর্কে বেশ ভালো অভিজ্ঞতা রয়েছে বা ধারণা উনি কিন্তু আসলে অর্জন করতে সক্ষম হয়েছে এই ছাগল পালার ক্ষেত্রে। যাই হোক, প্রথম কোনো কিছু শুরু করলে সেগুলো হুটহাটভাবে শুরু না করাই ভালো। সেই সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে, জানতে হবে, বুঝতে হবে, এরপরে কিন্তু অল্প আকারে শুরু করতে হবে, যেমনটাই ভাইজান শুরু করেছিল। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।